ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলায় অবস্থিত জেলা শহরের প্রধান রেলওয়ে স্টেশন। সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেন। 1895 সালের 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। 1896 সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। 1903 সালে আসাম বেঙ্গল রেলওয়ের পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল শাখা চালু হয়। 1905 সালের এই লাইনটি সরকার কিনে নেয় এবং 1906 সালের 1 জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ের সঙ্গে একীভূত করে দেয়। টঙ্গী ভৈরব আখাউড়ার মধ্যে রেল লাইন স্থাপিত হয় 1910 থেকে 1914 সালের মধ্যে। টঙ্গী আখাউড়া লাইনের স্টেশন হিসেবে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের উপর দিয়ে যে সমস্ত ট্রেনগুলো চলাচল করে সে সমস্ত ট্রেনের নামসমূহ: সুবর্ণা এক্সপ্রেস, মহানগর প্রভাতী, গোধূলি এক্সপ্রেস, পারাবত এক্সপ্রেস, উপকূল এক্সপ্রেস, জয়ন্তিকা এক্সপ্রেস, মহানগর এক্সপ্রেস, উপবন এক্সপ্রেস, তরুণা এক্সপ্রেস, কালনী এক্সপ্রেস, বিজয় এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস, ময়মনসিংহ এক্সপ্রেস, কর্ণফুলী এক্সপ্রেস, সুরমা মেল, ঢাকা চট্টগ্রাম মেল, ঢাকা নোয়াখালী এক্সপ্রেস, কুমিল্লা কম্পিউটার, তিতাস কম্পিউটার এবং চট্টলা এক্সপ্রেস।